আজকে তোমার গানগুলো চালাচ্ছ না যে? নেটওয়ার্ক প্রবলেম নাকি? চেঁচে আমার মামা। So today I'm going to a village. আজকে কেন চালাচ্ছ না? কেন চালাচ্ছ না বলছো? আজকে বোধহয় এখানে আকাশের নেটটা ঠিক নেই। আসে সুরেতে ফাগুন আসে ওটাকে কি বলে? ওই ফুলটাকে কি বলে? ওখানে যে আছে ওইখানে। আরে রেডি টু মেক দ্য ভিডিও। যারা অনেক সুন্দর। পুকুর বাদুর তৃষ্ণা অভয়ারণ্য, ছোট আছিল যে তৃষ্ণা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। দেখাতে পারলাম না। I used to come here when I was small. I don't know how many times I have come here. It is even more than 1,000 times. আমরা রিয়াঙ্কা কেমনে আসিল প্রিয়াঙ্কা লাগতো না তো They all are talking here. কইলা বাস Per doing. They are doing per and I'm doing see what I'm doing. আমি কই সারা তো চিন্তা করে সবাই কি কি আগে বাবা বাবা দেখছিস বাবা বাবা কোথায়? বাবা কোথায়? মামা যাওয়ার সময় এখানে একটু না না মামা কি জায়গাটার নাম? বাটারফ্লাই পার্ক। কেন বাটারফ্লাই পার্ক। অনেক তো জীবনে পড়েছিস আর অনেক তো না পড়েও কাটিয়েছিস আর একটু না হয় না পড়েই কাটিয়ে দিবি হ্যাঁ তাও আর একটি না হয় মেহেদু হাতে এমনি করে লাগাতে কিছু লাগবে? কি লাগবে বলো? দেশ নাই চিপস খাবে? মোটর দিতে চিপস চকলেট কত কিছু এনেছে আমার মামাম। পরে দিতে লাগছে আমাকে। তুমি কিপটা বলেছ? আজ আমাদের সাথে ফটোগ্রাফার হিসেবে আছে অনন্যা। অনন্যা যখন ছোট ছিল অনন্যাকে সবাই চাইনা পাই আমরা আদর করে আরও একটা নাম দিয়েছিলাম জলকুঙ্কু, কারণ ওকে যেভাবেই রাখবে সেইভাবেই থাকবে, লড়বে না চলবে না, মানে জলের মতো। হাতি নেই হাতি ছিল না একদম নরম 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 নরম। সে হাতি না টাকাতে মায়ের পেটে থেকে বেরিয়ে আসতে পারছিল না, সেই জন্য একটু দেরি হয়ে গিয়েছিল। হ্যাঁ what do you mean? What do you mean? You stayed 3 days more without paying any rent. My God. 5-star Not facility tried it. পাও। I could আসলে have আমরা won. না পেরে I could have কত won স্টার ফ্যাসিলিটি plus- যে পাই আমরা চিন্তা করি না, মা Right. বাবারে কত অত্যাচার করি। দি যাকতে বুঝা যায় না না তো তখন না থাকলেও বোঝা যায়, থাকলেও বোঝা যায়। মা বাবারে আমার দাদা কইছিল, আমার দাদা যদিও মা বাবারে কি করছে সবাই বিগড়বো, কিন্তু যেসব পানি দিছে এই পানি কোনো Life changing না মামা? হ্যাঁ Life changing. লাইফ চেঞ্জিং। একটা কথা বলেছে আজকে যে তোর মা বাবা আছে না, ও দেখো, তুই তো সুন্দর। অনেক কিছু অনেক কথাই রাগত, ঠিক না? হ্যাঁ তো দেখছো? শুনছিস কি বলছিস? Real life যদি- মামা শুনছিস কি হ্যাঁ হ্যাঁ বলছিস? বলো বলো বলো। আমি ফুল দিয়ে যেমন মা বাবা আসক্ত আছে, হয়ে গেছিলাম। এখন তোকে কত কিছু বলে রাগস, কিন্তু মা বাবা যদি কথা না বলতো পাথর হতো। বাহ কি সুন্দর। পাথর হলে কি করতি? পাথর মানুষ কেমন পাথর হয়? যদি পাথর যেমন It doesn't ঠাকুরকে make তোরা sense. পূজা করছিস না পাথর করে, এটা তো জাস্ট একটা মাধ্যম ঠাকুরকে পুজো দেওয়ার। আমরা পুজো দিচ্ছি ওই সুপ্রিমকে। এর মধ্যে সব দেখো দেখো কতগুলো গরু। নিরকয় গোচরণ ভূমি জানো বাবা এদিকে বেশি আছিল না ওয়াও এটা একটা স্কুল, এর সঙ্গে দ্য হসপিটাল ইজ বিসাইড দ্য স্কুল। কোনো অফিস না বাবা, হসপিটাল তো এটা এটা হচ্ছে হসপিটাল এন্ড মাই ফাদার ওয়ার্ক দেয়ার। গেট নাই না
So this is the place which I really love, and today, intentionally, I choose to make the vlog for just showing this beautiful place. I don't know. This is looking very perfect, and that's my mama's car. We came through this, and this is the hospital. I couldn't make video from that side because lots of people were there, so I couldn't make from the entrance. But now here no one is there, only me. So I'm making the video. So guys, this is Radhanagar PHC. Here my father works as a doctor. He's MYC here, and yeah, it's a village. It's a village with nature, away from the city. Hey, so thank you for watching. You know how much I love nature, and I love to go and visit forest. I didn't make the vlog, but I made today because I was bored. So what shall I do now? I want to go at home, literally. Anyways, enjoy the nature, and there is no network and Wi-Fi, free Wi-Fi. I'm very shy to ask for a free Wi-Fi. So what I do? What should I do? It's very boring to stay here. I want to go at home as fast as possible. Okay, anyways, bye. Like to end this vlog. Thank you for watching.